أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে রমজান মোবারক। সবাই আল্লাহ দিলে মোটামুটি রোজাগুলা ভালোই কাটতেছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো কাটতেছি। আমি এখন ইফতারের জন্য পেঁয়াজু ফ্রাই করতেছি। ডালগুলো আগে মেখে রেখেছি। ফাজিয়াকে একটু ভিডিও করলাম। আমার ছেলে কোরআন তেলাওয়াত করতেছে, তাও একটু দেখাইলাম। এটা সকালবেলা করছে, আমি ভিডিওটার আগে দিলাম। এই যে পেঁয়াজুটা 1 ফিট হয়ে আসলে আর 1 ফিট উল্টিয়ে দিব। এবার একটা একটা উঠিয়ে নিব। আমি একই ফ্রাই প্যানে আমি বাইগনিটাও ফ্রাই করে ফেলবো। এই যে বাইগনিটা আমি বেশি বানাই না, অল্প অল্প বানাই সবার জন্য। প্রত্যেক দিন বানাইতে হয়। এইখানে আমি ডালটা রসুন তেলা দিব। এটা ফাজিয়ে এরকম দুমদাম করতেছে, কি করব সরি, আপনাদের কাছে আমি ক্ষমা যাচ্ছি। ডালটা একটু রসুন তেলা দিয়ে দিলাম, এটা আমার সেহেরির জন্য। এই ডালটা হয়ে গেল, আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেব চুলা থেকে। এখন মাছ ফ্রাই করব। মাছটা এইভাবে আগে মেখে করে রেখেছি আমি মশলা দিয়ে। মশলা বলতে ধনে জিরা পাউডার, আদা রসুনের পেস্ট, মরিচ, হলুদ, লবণ এই আর কি ঢেলে দিলাম। এখানে কিন্তু মাছগুলো ঢেলে দিলাম, একটু নেড়ে ছেড়ে দিব, নেড়ে ছেড়ে বিছিয়ে দিব। এটা কিন্তু আমি সেহরিতে রান্না করতেছি, সেহরির জন্য। সেহরিতে তো এত খাওয়া যায় না। কোরআন তেলাওয়াতটা করেছে আমার ছেলে, ও কোরআন পড়তেছে। আমি একটু ভিডিও করলাম, ও শুনতে দিচ্ছে না, আমি জোর করে করছি অল্প একটু ভিডিও। আমি কিন্তু রান্নার ফাঁকে ফাঁকে ওই বুটটা ফ্রাই করে ফেলেছি। ইফতারিগুলো সাজিয়ে নিছি আস্তে আস্তে যতটুকু সাজবে। এই যে ইফতারের টাইম হয়ে গেল, এই যে সব রেডি। আমি খিচুড়িও রান্না করছি, গরুর মাংসের খিচুড়ি। এগুলা খিচুড়ি 1 বাটি নিলাম, বেশি নিলাম। এবার একটু মাছে অল্প পানি দিব, বেশি না, যা মশলাগুলা কষানোর জন্য। সেই মাছ রান্না আমার রেডি। একটা একটা উল্টিয়ে দিব, সামান্য সামান্য, উল্টানো যাচ্ছে না। এই যে উল্টিয়ে দিলাম যখন ঠান্ডা হওয়ার পর। এখন সেহেরি খাওয়ার জন্য উঠতেছি আমি। লাইটটা দিলাম। যে ডাল আছে, মাছ রান্না করা আছে আমার, খিচুড়ি নিলাম আমি, সাদা ভাতও আছে আমার, যাতে যেটা আমি খাওয়ার পর কোরআন তেলাওয়াত করতে চলে আসলাম। নামাজ পড়লাম,
কোরআন তেলাওয়াত করলাম। আমি তাহাজ্জুদের নামাজটাও পড়ি, যদি সময় থাকে, আর না থাকলে পড়ি না। এই যে পৃষ্ঠা উল্টাতে উল্টাতে দোয়া দরুদগুলো পড়তেছি, দরুদ শরীফ পড়তেছি। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, বেশি বেশি লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। যা যেখানে থাকো ভালো থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ।